হ্যালো গাইস, লাইফস্টাইল ফ্যাক্টের আরেকটি এপিসোডে আপনাদের স্বাগতম। আজকে কথা বলবো পৃথিবীর সবথেকে বড় আমাজন জঙ্গল নিয়ে। আমাজন রেইনফরেস্ট দক্ষিণ আমেরিকার বিভিন্ন দেশে প্রায় 5 মিলিয়ন বর্গ কিলোমিটার 1 মিলিয়ন বর্গ মাইল বিস্তৃত, যার বেশিরভাগই ব্রাজিলে অবস্থিত। এটি প্রায় 1.6000 প্রজাতির আনুমানিক 390 বিলিয়ন পৃথক গাছের বাড়ি। এই অঞ্চলে উদ্ভিদ এবং প্রাণী প্রজাতির একটি অবিশ্বাস্য বৈচিত্র্য রয়েছে, যার মধ্যে অনেকগুলি পৃথিবীর অন্য কোথাও পাওয়া যায় না। আমাজন নদী, যা প্রায় 6,400 কিলোমিটার 4,000 মাইল দীর্ঘ, রেইনফরেস্টের মধ্য দিয়ে প্রবাহিত হয় এবং নীল নদের পরে এটি বিশ্বের দ্বিতীয় দীর্ঘতম নদী। বন নিজেই বিভিন্ন স্তরে বিভক্ত, যার মধ্যে রয়েছে বনের তল, আন্ডারস্টোরি, ক্যানোপি এবং উদীয়মান স্তর, যার প্রত্যেকটির নিজস্ব অনন্য উদ্ভিদ এবং প্রাণী জীবন রয়েছে। আমাজন রেইনফরেস্ট বিশ্বব্যাপী জলবায়ু স্থিতিশীলতা বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর গাছ কার্বন ডাই অক্সাইড শোষণ করে এবং সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে অক্সিজেন ছেড়ে দেয়। এটি গ্রহের কার্বন চক্র নিয়ন্ত্রণে সহায়তা করে এবং জলবায়ু পরিবর্তন প্রশমনে উল্লেখযোগ্য প্রভাব ফেলে। দুর্ভাগ্যবশত আমাজন রেইনফরেস্ট কয়েক দশক ধরে মারাত্মক হুমকির সম্মুখীন হয়েছে, প্রাথমিকভাবে লবিং, কৃষি এবং খনির মতো কার্যকলাপ দ্বারা চালিত বন উজাড়ের কারণে। এই বন উজাড়ের ফলে শুধু জীববৈচিত্র্যই নষ্ট হয় না, বরং বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের মাত্রা বৃদ্ধিতেও অবদান রাখে, জলবায়ু পরিবর্তনকে বাড়িয়ে দেয়। অ্যামাজন রেইনফরেস্ট রক্ষা ও সংরক্ষণের প্রচেষ্টার মধ্যে রয়েছে জাতীয় উদ্যান সংরক্ষণ উদ্যোগ এবং আন্তর্জাতিক চুক্তি। যাই হোক, টেকসই উন্নয়ন এবং পরিবেশ সুরক্ষার মধ্যে ভারসাম্য খুঁজে পাওয়া একটি জটিল চ্যালেঞ্জ হয়ে গেছে। আমাজনের প্রাণী জাগুয়ার, আমেরিকার সবচেয়ে বড় বিড়াল, তার শক্তিশালী বিল এবং স্বতন্ত্র রোসেট প্যাটার্নের কোটের জন্য পরিচিত। স্লথ, আমাজনে 2 পায়ের এবং 3 আঙ্গুলের স্লথ উভয়ই পাওয়া যায়। তারা ধীর গতির প্রাণী, যারা তাদের জীবনের বেশিরভাগ সময় গাছে উল্টো ঝুলে কাটায়। অ্যানাকোন্ডা, বিশ্বের বৃহত্তম সাপগুলির মধ্যে একটি। অ্যানাকোন্ডা চিত্তাকর্ষক দৈর্ঘ্যে বৃদ্ধি পেতে পারে এবং এটি রেইনফরেস্টের শীর্ষ শিকারী। পয়জন ডার্ট ব্যাং, এই উজ্জ্বল রঙের ব্যাঙগুলি তাদের ত্বকের বিষাক্ত ক্ষরণের জন্য পরিচিত, যা আদিবাসীরা ব্লো ডার্টের টিপসকে বিষ দেওয়ার জন্য ব্যবহার করে। ক্যাপুচিন বানর, এই বুদ্ধিমান বানরগুলি তাদের হাতিয়ার ব্যবহারের আচরণের জন্য পরিচিত এবং খোলা বাদাম এবং ফল ফাটতে লাঠি এবং পাথর ব্যবহার করে দেখা যায়। হার্পি ঈগল, বিশ্বের বৃহত্তম এবং সবচেয়ে শক্তিশালী ঈগলগুলির মধ্যে একটি। হার্পি ঈগল রেইনফরেস্ট ক্যানোপির একটি শক্তিশালী শিকারী। জায়ান্ট রিভার ওটার, এই সামাজিক এবং কৌতুকপূর্ণ প্রাণীটি বৃহত্তম ওটার প্রজাতি এবং আমাজনের নদী এবং হ্রদের জলজ জীবনের সাথে ভালোভাবে অভিযোজিত। টোকান, তাদের বড় রঙিন বিলের জন্য পরিচিত। টোকান বীজ বিচ্ছুরণ এবং পরাগায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ক্যাপিবারা, বিশ্বের বৃহত্তম ইঁদুর। ক্যাপিবারা একটি আধাজলজ স্তন্যপায়ী প্রাণী, যা প্রায়শই জলাশয়ের কাছে দেখা যায়। গোলাপি নদী ডলফিন, এই অনন্য ডলফিনগুলি আমাজনের মিঠা পানির নদীতে বাস করে এবং তাদের স্বতন্ত্র গোলাপি রঙের জন্য পরিচিত। এগুলি আমাজন রেইনফরেস্টে পাওয়া প্রাণী প্রজাতির অবিশ্বাস্য রকমের কয়েকটি উদাহরণ মাত্র। এই অঞ্চলের সমৃদ্ধ জীববৈচিত্র্য জটিল এবং আন্তঃসংযুক্ত বাস্তুতন্ত্রের একটি প্রমাণ, যা এই অনন্য পরিবেশ তৈরি করে। আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইফস্টাইল ফ্যাক্টের পাশে থাকবেন।